আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন? হ্যাঁ আমি ভালো আছি। তো রনি ভাই আবারও ছুটে চলে আসলাম আপনার খামারে। আপনার খামারে তো এসে অবাক হয়ে গেলাম, সব মুন্ডি গরু দেখতে পাচ্ছি। জি আমি সর্বোচ্চ চেষ্টা করি যে দর্শকদের উদ্দেশ্যে খালি মুন্ডি গরু নিয়ে আসার জন্য, বর্ডার ক্রস করে। তো আজকে জুম্মার দিন, আবহাওয়াটাও ভালো না, নামাজে যাব, বেশি কথা বলবো না। তো আজকে 6টা মুন্ডি দেখাবো ভাই, তিনটা লটে 6টা মুন্ডি দেখাবো। 6টা মুন্ডি? হ্যাঁ, একটা লট আছে সেটা হলো 85,000 টাকার লট, ওইটা আপনার 8 মাস প্লাস বয়স। আর একটা লট আছে হচ্ছে আপনার 1,15,000 টাকার লট, ওইটা হলো আপনার 10 মাস প্লাস বয়স। এই মোট তিনটা 6টা মুন্ডির আজকে লটে আমি প্রোগ্রামটা দিব আজকে দর্শকদের মধ্যে দেখাবো। মোট 6টা গরু দেখাবেন? 6টা গরু দেখাবো আজকে দর্শক। আচ্ছা, তো গরুগুলো আগে একটু দর্শকদের হ্যাঁ, দর্শকদের গরুগুলো দেখান। সিরিয়ালের প্রথম বাচ্চাটাই দেখতে পাচ্ছিলাম আমরা। রনি ভাই, এটা কি জাতের? ভাই এটা হলো হলস্টিয়ান ফ্রিজিয়ান মুন্ডি। আমি এটা তিনটা মুন্ডির করে লট রাখছি। তো প্রথম এই তিনটা মুন্ডির লট রাখছি, এটা হলো আপনার 8 মাস প্লাস বয়সের মুন্ডিগুলা ভাই। এগুলো 8 মাস প্লাস? হ্যাঁ 8 মাস প্লাস। এখানে তিনটা মুন্ডি আছে, সব ইন্ডিয়ান বর্ডার ক্রস করা মুন্ডি। দর্শক দেখবে, বুঝবে, তারপর একটা কমেন্ট করবে। বাজে মন্তব্য করে লাভ নাই। এটা হচ্ছে লিগেল গরু, এটা কোনো শাক দিয়ে মাছ টাকার ব্যবসা না। আপনি বিভিন্ন হলস্টিয়ান ফ্রিজিয়ান কম দামে পাচ্ছেন, গাড়ি ভাড়া পাচ্ছেন আর নিয়ে যাচ্ছেন। এগুলো দিয়ে খামার করার কাম বাদে নাই। খামার করতে হলে জাতমান দেখে খামার করতে হবে। যেই হলস্টিয়ান ফ্রিজিয়ান মুন্ডিটা দেখেন, দর্শকদের দেখান এটার বৈশিষ্ট্যটা কি, ঠিক আছে, এটা লিগেল কিনা, আনলিগেল আছে কিনা, এগুলো দেখে একটা জাতমান দেখে একটা গরু ক্রয় করতে হবে। দর্শক মাথাটা একটু দেখাই আপনাদেরকে। মাথাটা দেখতে পাচ্ছিলেন, সুন্দর। বাটগুলো দেখাই এটার। হ্যাঁ, এটার তলাবাটটা দেখান দর্শকদের, দেখছেন। টাকা দিয়ে জিনিস কিনে নিতে হবে ভাই, যেগুলো জিনিসের ভবিষ্যৎ আছে দর্শক বাটগুলো দেখতে পাচ্ছিলেন। হ্যাঁ, বাটগুলো খুবই ভালো, একটা বাট আসছে, মাজাটাও খুব ভালো। এটা দেখলাম আমরা প্রথম তিনটার লটের। হ্যাঁ, তিনটার লটের 1 নম্বর মুন্ডি। এটা মুন্ডির লটের 1 নম্বর। হ্যাঁ মুন্ডি, সব আমার কাছে মুন্ডি। আমার কাছে লোকালিটি কোনো ব্যান্ড নেই, আমার কাছে ব্যান্ডটাই হলো মুন্ডির ব্যান্ড। আচ্ছা, দ্বিতীয় গরুটা দেখাই। হ্যাঁ, দ্বিতীয় গরুটা দেখেন দর্শকদের। দর্শক দ্বিতীয় গরুটাও দেখতে পাচ্ছেন, সেম। এটাও তো মুন্ডি না? হ্যাঁ, এটাও মুন্ডি ভাই। এই মুন্ডিটা দেখেন দর্শকদের। মাথাটা একটু সাদা আছে না? হ্যাঁ, মাথাটা সাদা আছে, মাথার একটা গেটআপটাই আছে অন্যরকম ভাই। যে মুন্ডিগুলা কি, যে এগুলো মুন্ডি, আমি মনে করি যে কোনো দর্শকে কোনো ডেইরি ফার্ম একবারে এতগুলো মুন্ডি দেখানোর মতো কারোর অ্যাবিলিটি আছে, কিন্তু কালেকশন করার মতো ক্ষমতা নাই। আমি এটা চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো। দর্শক দেখতে পাচ্ছিলেন, মাশাআল্লাহ। মাথাটা একটু দেখাই আপনাদেরকে। মাথাটা দর্শক দেখতে পাচ্ছিলেন, মাশাআল্লাহ। বাটগুলো একটু দেখাই। হ্যাঁ, এটারও তলাবাটটা দেখান দর্শকদের ভাই। বাটগুলো দর্শক দেখতে পাচ্ছেন, দেখছেন। এটারও 4টা নিপল 4 জায়গায়। বাটগুলো ভালো। এবং লুজ কত, চামড়া লুজ কত ভাই, অনেক লুজ চামড়াগুলা। তো এটা দেখলাম আমরা লটের দ্বিতীয়টা। হ্যাঁ, লটের দ্বিতীয় নম্বর মুন্ডি। আর তিনটার দাম আমরা একসাথে জানবো? হ্যাঁ, তিনটার দাম একসঙ্গে আমি বলে দিচ্ছি। আচ্ছা, তো সিরিয়ালের 3 নাম্বারটা দেখতে পাচ্ছিলাম আমরা। হ্যাঁ, এটা হলো অরিজিনাল একটা রেড ফ্রিজিয়ান মুন্ডি ভাই। এটা একটু লম্বা চড়া গরু। হ্যাঁ, লম্বা চড়া। এগুলো আসলে 8 মাস বয়সে যে গ্রোথটা আছে, এগুলো যদি আপনার হিটে আসা অবধি পর্যন্ত একটা দর্শক লালন পালন করতে পারে, তাহলেই এনাফ। এটার মাথাটা দেখেন, এটা অরিজিনাল রেড ফ্রিজিয়ান মুন্ডি ভাই। এটা মাথাটা দর্শক দেখতে পাচ্ছিলেন, মাশাআল্লাহ। বাটগুলো একটু দেখাই। হ্যাঁ, এটারও তলাবাটটা দেখেন দর্শকদের। দর্শক বাটগুলো দেখতে পাচ্ছেন, বাটগুলো ভালো। যেগুলো জিনিস নিয়ে যায় ফিউচারে ভবিষ্যতে লাভবান হয়ে দুধের আশা করা যায়, সেইগুলো জিনিস নিয়ে যাইতে হবে। বাটগুলো ভালো আসছে। তো এই লট 3টা গরুই আমরা দেখালাম। লটটা কত রাখছেন এই 3টার লটে? এখানে লট রাখছি আমি ভাই হচ্ছে 85,000 টাকা করে ফিক্স রেট। এখানে আপনার যে দর্শকের যেটা পছন্দ হবে আল্লাহর রহমতে সেটাই নিতে পারবে, কিন্তু একই দাম থাকবে 85,000 টাকা। যেটাই নেক 85,000, যেটা নেক সেটাই 85,000 টাকা দাম থাকবে। দর্শক আপনারা যেটাই নেন 85,000 টাকা দাম থাকবে। এখানে ধরা বাঁধা কোনো নাই যে এইটা নিলে দাম বেশি, ওইটা নিলে দাম কম। না, আমি এগুলো সিস্টেম করি না ভাই। কারণ দর্শক একটা জিনিস চিন্তা করে যে লটের নিলে পারে লস। অনেকেই বলে যে লটের ভিতরে নাকি কম দামের গরু থাকে। তো আমার যেটা কম দাম আছে সেটা আপনি বাদ দিয়ে যে বাকি 2টা নেন, বা আমার যদি 3টার ভিতরে যদি 2টা যদি কম দাম আছে, 2টা বাদ দিয়ে একটা নেন, আমার কাছে লিগেল কথা। হ্যাঁ, এটার কম আছে, যারা দেখবেন যে সিঙ্গেলে নিলে পারে আলাদা আর লটে নিলে পারে আলাদা, এটা দামে যদি ভিন্ন থাকে তাহলে বুঝতে হবে যে লটের ভিতরে কম বেশি আছে। কিন্তু আমার কাছে একই দাম, আপনার যেটা ভালো লাগবে আপনি ওইটাই নেবেন। একই দাম থাকে 85,000 টাকা করে ফিক্স রেট এই মুন্ডিগুলা। আমি এটা চ্যালেঞ্জ দিয়ে বলবো প্রসুদ ভাই, যে আমি যে মুন্ডিগুলো দর্শকদের দেখাই, এটা যে লিগেল যে মুন্ডিগুলা, এই মুন্ডিগুলা যে দাম চাই এবং দর্শক বলে দাম বেশি হলে যে খামার করার দরকার কেন? খামার করবেন কেন? খামার করবেন আপনি দেশি করে দিয়ে করেন। খামার যদি আপনি করার স্বপ্ন থাকে দীর্ঘমেয়াদের বা ভালো কিছু দিয়ে, তাহলে আপনি ভালো কিছু দিয়েই খামারটা করেন, আপনি লাভবান হবেন। এগুলো 1-2 দিনকার ব্যবসা না, এগুলো একটা দীর্ঘমেয়াদী। দুধ যদি না হয়, আপনার খামারে যতগুলো গরু থাকুক না কেন, কোনো দিনই উন্নত হবে না। আমি চাই যে একটা দর্শক ভালো কিছু নিয়ে খামারটা করুক, সেটা আমার থেকে হোক বা যেখান থেকে হোক না কেন, দর্শকের মনের ব্যাপার, কিন্তু জিনিসের লিগেল কিনে।
এটাই। আচ্ছা, তো পরবর্তী গরুগুলো দর্শক পরবর্তী মুন্ডি আরো আছে, পরবর্তী মুন্ডিগুলো দেখেন। দ্বিতীয় লটের প্রথম গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটাও তো মুন্ডি দেখে মনে এটাও হচ্ছে। মুন্ডি, এখানেও 3টা একটা লট আছে মুন্ডির ভাই। এটাও মুন্ডির লট? হ্যাঁ, এটাও মুন্ডির লট। মাশাআল্লাহ, সবই মুন্ডি। চ্যালেঞ্জ দিয়ে বললাম না যে দর্শককে যে আমি যে মুন্ডিগুলো দেখাই, এই মুন্ডিগুলো অন্য কোনো ডেইরি ফার্ম দেখাইতে পারবে কিনা এমন লটে লটে মুন্ডি, আমি তো এটা আশা করি যে দর্শক মনে হয় পাবে না, এটা চ্যালেঞ্জ দিতে পারবো আমি। এই মুন্ডিটা দেখেন, এটা তো অরিজিনাল অস্ট্রেলিয়ান একটা মুন্ডি। মুন্ডিটার মাথা, মাজা, তার স্ট্যান্ডার্ড একটা যে বৈশিষ্ট্যগুলো আছে বর্ডার ক্রস করার যে গরুগুলা হয়, এগুলোর গলায় কিন্তু ভাই একটাও কিন্তু দড়ি ছিল না, ঠিক আছে। পরে যে দর্শক নিয়ে আসছিল ওনার কাছ থেকে আমরা নিয়ে আসছি, ওনারা পরে দড়ি দিয়ে দিয়ে আমাদের এই যে পাঠাইছে আল্লাহর রহমতে। মাথার খোপাটা কি দেখছেন দর্শক? দেখেন, সুন্দর করে দেখেন। এই লটটার বয়স কেমন? মাজাটা দেখেন, এই লটের বয়স আছে ভাই আপনার 10 মাস প্লাস। 10 মাস প্লাস? হ্যাঁ। এটার পাগুলো দেখান, পেটের শেপটা দেখেন, যে কোনোটাই আল্লাহর রহমতে তাকে আল্লাহ সৌন্দর্যতা কোন দিক দিয়ে কোনোটাই কমতি রাখে নাই ভাই। বাটগুলো দেখাই। হ্যাঁ, এটা তলাবাটটা দেখেন দর্শকদের, দর্শক বাটগুলো দেখতে পাচ্ছেন। 4টা নিপুল এবং উলান পালানের জায়গাটা কি ভাই, আমি চাই যে একটা দর্শক যেন খামার করে যেন লাভবান হয়। এর যে 4টা নিপুল আছে, এবং 4টা নিপুলই কিন্তু ভাই 4 জায়গায়। 4 জায়গায়। হ্যাঁ, 4টা নিপুলই 4 জায়গায়। মাজাটাও খুব ভালো, মাজাটা অনেক সুন্দর একটা মাজা, ভারী মাজা। দ্বিতীয় লটের প্রথমটা দেখলাম। হ্যাঁ, দ্বিতীয় লটের এটা প্রথমটা। দ্বিতীয় গরুটা দেখাই আমরা দর্শকদেরকে। হ্যাঁ, দ্বিতীয় গরুটা দেখান দর্শক, দ্বিতীয় মুন্ডিটা, দ্বিতীয় লটের দ্বিতীয় মুন্ডিটা দেখতে পাচ্ছেন আপনারা, মাশাআল্লাহ। এটার গ্রোথটাও তো খুব ভালো। হ্যাঁ, এটাও হাই গ্রোথের গরু। এটারও মাথাটা দেখেন দর্শক, মাথাটা আপনারা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ। মাথার ভিতরে একটা সৌন্দর্যতা কি দিয়ে দিয়েছে আল্লাহ। মুন্ডি আল্লাহ শিং দেখ নাই, কিন্তু মাথার সৌন্দর্যটা কত সুন্দর, খোপাটা কত সুন্দর আসছে মুন্ডিটার। এবং এটারও দেখেন গ্রোথটা কেমন আসছে, হাই গ্রোথের গরু আসছে ভাই এটাও। বাটগুলো দেখাই। হ্যাঁ, এটারও তলাবাটটা দেখেন দর্শকদের, দেখছেন? বাটগুলো দেখতে পাচ্ছেন, 4টা বাট 4 জায়গায়, মাশাআল্লাহ। এই পাশ থেকেও দর্শক দেখতে পাচ্ছেন। এটা দেখলাম আমরা লটের দ্বিতীয়টা। হ্যাঁ, বয়স হবে 10 মাস প্লাস? হ্যাঁ, 10 মাস প্লাস বয়স আছে এগুলার। 3 নাম্বারটা দেখতে পাচ্ছি দ্বিতীয় লটের, এটা সম্পর্কে যদি একটু বলতেন। এটার মাথার একটা জিনিসটা দেখেন ভাই, এই দেখেন এর মাথাটুকু দেখান, যে মুন্ডি কাকে বলে, ও কত প্রকার, এর ভিতরে পাবেন একটা জিনিস। কিন্তু দামের ক্ষেত্রে আসলে দর্শক বলে যে বেশি, এটার গ্রোথটা বেশি, হাই গ্রোথের গরু, ডাবল বডির গরু একটা। বাটটা একটু দর্শকদেরকে দেখাই। হ্যাঁ, উলান পালানটা দর্শকদের দেখান। দর্শক, বাটগুলো আপনারা দর্শক দেখতে পাচ্ছিলেন, আর একটু ভালোভাবে দেখাই। বাটগুলো ভালো আসছে, দর্শক দেখতে পাচ্ছিলেন। হ্যাঁ, এই পাশ থেকে দর্শকদেরকে একটু দেখাই। এই পাশ থেকে খাবার খানা তো খুব ভালো খায়। হ্যাঁ, আল্লাহর রহমতে এগুলো খাওয়ার ত্রুটি নাই ভাই। যে বর্ডার ক্রস করা মুন্ডিগুলো এমনিতেই মনে করেন যে 1-2 দিন না খাওয়া থাকে, তারপর একটু কাবু হয়ে যায়। হ্যাঁ, এগুলো নিয়ে সেটা তাহলে রেস্ট বলে, গরুগুলার মনে করেন যে খাওয়ার প্রতি খুব ঝোঁক থাকে তখন। এই লটটা কত রাখছেন? এই লটটা রাখছি ভাই আমি হচ্ছে 1,15,000 টাকা পিস। 1,15,000 টাকা পার পিস? হ্যাঁ, পার পিস। একটু বন্ধ রাখেন। দরদাম কি করা যাবে? না ভাইয়া, আমি সেইভাবে দাম চাই না। এটা দর্শকে চাইলে, আমি যদি দাম চাইতাম তাহলে দর্শক কিনতে পারবে না তো। কারণ এগুলো যখন আমরা একটা কাস্টমারের মানে যখন আমরা বাসায় গিয়ে এগুলো যখন কালেকশন করে নিয়ে আসি আপনার বেনাপুল বর্ডার থেকে, তখন ওনারা যে দামটা চায় ওই দামটা যদি আমরা দর্শকে শোনাইতাম তাহলে দর্শক আদৌ আমাদের থেকে গরু নিতে পারতো না। বাজে অনেক মন্তব্য করতো, কমেন্ট করতো। এখন তো এমন একটা প্রযুক্তি আসে যে মুখ দিয়ে বললেই মনে করেন যার হাতের লাঙ্গুলো চাপলেই কমেন্ট করা হয়ে যায়। কিন্তু আসলে বাস্তবতাটা কি, বাস্তবে আসতে হবে, দেখতে হবে জিনিসগুলা, যে না জিনিসটা যদি লিগেল হয়, জাতমান ভালো হয়, তাহলে সেটার দাম আজীবনই বেশি। সেটা আমাদের দেশে হোক আর বাইরের রাষ্ট্রে হোক, সেটা কিন্তু ফ্যাক্ট না। সেটাই। যোগাযোগটা কিভাবে করবে? আমার যোগাযোগের ঠিকানাটা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পৌরসভার পূর্ব পাশে। আর রনি ডেয়ারি ফার্ম বললে পারে দর্শকদের, যে কোনো দর্শক যদি আসে হাটে পারে নামে, আমার নাম বললে ইনশাল্লাহ দেখাই দিবে। আর স্ক্রিনের উপর আমার ইমো নাম্বার দিয়ে থাকবে, নাম্বারটা হলো 01749 372609। এই নাম্বারে যোগাযোগ করে ভিডিও কলে বারবার দেখে নিতে পারবে। এবং সর্বোচ্চ ভালো হয় যারা দেশে আছে বা বাইরে থাকে তাদের প্রতিনিধি পাঠালে তারা দেখে শুনে এসে নিয়ে যেতে পারবে, কোনো কথা বলার এক্সকিউজ থাকবে না। সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলা থাকে? দর্শকদের উদ্দেশ্যে একটা কথা বলবো, যে আমার ব্যান্ড হলো কিন্তু মুন্ডি। আমি সর্বশেষ চেষ্টা করি যে আমি বর্ডার ক্রস করে মুন্ডিগুলো নিয়ে এসে দর্শকদের দেওয়া। কারণ এখন বর্তমান বা ইয়াতে হলস্টাইন ফ্রিজিয়ানের থেকে মুন্ডিগুলো দুধের রেকর্ড কিন্তু বেশি। সেটা কিন্তু আমাদের দেশে হোক আর বাইরের দেশে হোক একই রকম মুন্ডির দুধের রেকর্ডটা বেশি থাকে। তো একটা জিনিস কি, খামার করতে হলে পারে 15 নিচে যদি দুধ থাকে তাহলে পরে ওই ডেয়ারি ফার্ম কোনো সময় লাস্টিং করবে না। কারণ এখনকার যে খাদ্যের যে দাম, লিভার কস্ট সব কিছু একত্রিত করলে পরে লাভবান হওয়ার সম্ভাবনা নাই।
আমি চাই যে একটা দর্শক যদি 20-এর উপরে দুধ পায় বা 15 লিটারের উপরে দুধ থাকে, তাহলে পরে ইনশাল্লাহ সেই খামারটা ধরে রাখার মতো তার ইনশাল্লাহ সম্ভব হবে, তাছাড়া ধরে রাখা সম্ভব না। তো একটা মানুষ যদি মনে করেন যে জাতমান না চিনে গরু কিনে, কারণ অনেক ডেয়ারি ফার্ম গাড়ি ভাড়া ফ্রি দেয়, ম্যাট ফ্রি দেয়, তো কম দাম বাকিতে দিচ্ছে, ঠিক আছে, তাদের থেকে নিয়ে নিক। যে রনি ভাইয়ের কাছে দামটা বেশি, আমি তার থেকে নিবো কেন? তারা তাদের কাছ থেকে নিক। আমার তো কোনো, আমি তো তাদের তো আশাবাদী হয়ে আমি গরু নিয়ে আসি নাই। আমার মনের কাছে ভালো লাগছে, জাতমানটা ভালো লাগছে বেদে আমি তো নিয়ে আসছি। যদি দর্শকের পছন্দ হয় সেক্ষেত্রে তারা নিতে পারবে। এমনকি যদি তারা সিঙ্গেলি নিতে চায় সিঙ্গেলি নিতে পারবে, কারণ সবার তো অ্যাবিলিটি তো একরকম না। তো দর্শকের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আমার থেকে নিতে হবে এর কোনো মানে নাই, বা আমি যেটা দাম বলছি এটাতেই তো নিতে হবে এর কোনো মানে নাই। আপনি যেখানে ভালো লাগে আপনি সেখান থেকে যাচাই বাছাই করে নেন, কিন্তু জিনিসটা লিগেলটা নিয়েন, আনলিগেলটা নিয়েন না। আচ্ছা আচ্ছা, তো রনি ভাই আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।